রিফাত ভাই, ফোনটি পিক আপ করুন। রিফাত ভাই, ফোনটি পিক আপ করুন। রিফাত ভাই, ফোনটি পিক আপ করুন। আমি কলটি কেটে দিচ্ছি। খুব ইন্টারেস্টিং না ভাই? নিজের নাম অথবা প্রিয় মানুষের নাম দিয়ে ফোনে রিংটোন সেট করবেন। এই জিনিসটা সত্যি খুব ইন্টারেস্টিং। আমি আজকে এই কাজটা কিভাবে করলাম সেটা আজকে আপনাদের দেখিয়ে দিব। খুবই ইন্টারেস্টিং একটা কাজ, শিখে নিন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, নয়তো বুঝবেন না। অনেকে আছেন যে সম্পূর্ণ ভিডিওটা না দেখেই বলেন যে ভাইয়া বুঝতে পারি নাই। সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট যে সম্পূর্ণ ভিডিওটা আগে দেখুন, তারপর নিজে অ্যাপ্লাই করুন। আর এই সহজ কাজটি করার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না। আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকেই এই কাজটা করে নিতে পারবেন। তো এজন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ফোনের ক্রোম ব্রাউজার যে আছে এটা প্রবেশ করতে হবে। এখানে আসার পরে উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন। তো ওখানে সার্চ বারে একটা ক্লিক করবেন, তারপর সার্চ বারে লিখবেন FDMR পার্টি। FDMR পার্টি এটা লিখে সার্চ করে দিবেন। তো আমি টাইপ করে নিচ্ছি FDMR পার্টি। হ্যাঁ, টাইপ করা হয়েছে। তারপর এখানে সার্চে দিয়ে দিবেন। তো এখানে সার্চে দেওয়ার পর যে প্রথম অপশনটা আসছে FDMR নেম রিংটোন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে উপরে একটা অপশন পাবেন নেম রিংটোন মেক, ওখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আছে ইওর ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন বাংলা। তো তারপর নিচে দেখতে পারবেন ইওর নেম নামে একটা অপশন আছে, এখানে আপনি আপনার নিজের নাম অথবা আপনার প্রিয় মানুষের নামটা অ্যাড করে দিতে পারবেন। আমি যেহেতু আমার নাম দিয়ে তৈরি করেছি সেজন্য আমি আমার নামটা এখানে টাইপিং করতেছি, রিফাত ভাই। রিফাত স্পেস ভাই, হ্যাঁ রিফাত ভাই এটা লিখলাম। তারপর নিচে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন সিলেক্ট মেসেজ আফটার ইওর নেম, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেক মেসেজের মতো আছে যে ফোন পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, অথবা আপনি নিজস্ব বার্তাও যুক্ত করতে পারবেন একেবারে লাস্টে, ওখানে একটা ক্লিক করে। তারপর এখানে আমি যেটা অ্যাড করছিলাম যে ফোনটি পিক আপ করুন, তো এখানে একটা ক্লিক করে দিব। তারপর লাস্ট যে কাজটা সেটা হলো সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আইফোনের আছে, নোকিয়া, অ্যান্ড্রয়েড, শাওমি, বিভিন্ন ফোনের রিংটোন এখানে আছে। তো আপনি যদি অন্যান্য রিংটোন সেট করতে চান তাহলে নিচে পাবেন শো মোর রিংটোন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেক রকম রিংটোন পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার ইচ্ছে মতন কোনো রিংটোন সেট করতে চান তাহলেও কিন্তু এখান থেকে আপনি সার্চ করে নিতে পারবেন। সেজন্য উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন যে একটা সার্চ বার রয়েছে, এখানে আপনি টাইপিং করবেন সেই গানেরটা। তো আমি এখানে আমার ভাইরাল মিউজিক দিয়ে একটা রিংটোন সেট করব, সেজন্য আমি ভাইরাল মিউজিক লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখান থেকে যদি আপনি কোনো মিউজিক অ্যাড করতে চান তাহলে এখানে পাশেই একটা প্লাস আইকন পেয়ে যাবেন। তো এই প্লাস আইকনে একটা ক্লিক করলে এরকমভাবে সেট হয়ে যাবে। দেন তারপরই পাবেন ক্লিক টু নেক্সট স্টেপ, তো ওখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। সিম্পলি দেখবেন আপনার নিচ থেকে 100% হয়ে যাওয়ার সাথে সাথে আপনার যে রিংটোনটা সেটা মেক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মেক হয়ে গেছে। তো এটা আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি। রিফাত ভাই, ফোনটি পিক আপ করুন। রিফাত ভাই, ফোনটি পিক আপ করুন। তো এখন এখান থেকে এই টোনটা ডাউনলোড করার জন্য পাশেই দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই অ্যাডটা ক্লোজ করে দিবেন, আর অটোমেটিক আপনার এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, অডিও ফাইলটা। তো অডিও ফাইলটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা সাধারণভাবে ফোনে যেভাবে রিংটোন সেট করি সেভাবে আপনি আপনার ফোনে এই টোনটা সেট করে নেবেন। দেন তারপরে আপনার সম্পূর্ণ কাজ প্রসেসটি শেষ হয়ে যাবে। তো গাইজ এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
খোদা হাফেজ।